আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল মোর্শেদ এন্ড পেটস। আবারও হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ 6 অক্টোবর 2023, বৃষ্টিতে যুবতবু মিরপুর 1 নম্বর পাখির হাট। তবুও আপনাদের জন্য কষ্ট করে চলে আসলাম পাখির হাটের ভিডিও নিয়ে। বৃষ্টিতে কি কি পাখি এসেছে এবং কেমন দাম যাচ্ছে পাখির, সেই সম্পর্কে আইডিয়া দিব আমি মোর্শেদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে সাথে বেল আইকনটি অন করে রাখুন। দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। বৃষ্টির মধ্যে আপনাদেরকে দেখাবো পাখির হাটের পুরো ভিডিও। হাসান ভাই, এটা কি বের করতেছেন? এটা ভাই পার্সিয়ান ক্যাট লং কোটের। পার্সিয়ান ক্যাট লং কোটের। ওরে বাপ, এটা কথা বলতে পারে, বড় সাইজ, বিশাল বড় সাইজ, কথা বলতে পারে। কথা বলতে পারে? হ্যাঁ। কি বলে? এটা মা বলতে পারে, ভাইয়া বলতে পারে। মা বলে, ভাইয়া বলে। হ্যাঁ, কথা বলা বিড়াল। কথা বলা বিড়াল। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। বয়স কতদিন? এটা 14 মাস চলতেছে ভাই। এটা ফুল মিটিং এর জন্য করা আছে। এটা মেল না ফিমেল? এটা মেল। মেল না? এটা এখন ফিমেল দিলে সাথে সাথে মিটিং করবে। সাথে সাথে মিটিং করবে না? 20 টাকা ভাই। কথা বলা বিড়াল। মিঠু বলে, মা বলে। 20 টাকা। মিঠু এবং মা বলে? না না, মা বলে আর ভাইয়া বলে মাঝে মধ্যে। এই ভাইয়াটা স্পষ্ট না, কিন্তু মাটা খুব স্পষ্ট ভাবে বলে। খুব স্পষ্ট ভাবে বলে। আর ক্ষুধা লাগলে মা আমার করে চিল্লান দেয়। ওর দাম কত যাচ্ছেন? ওর দাম চাচ্ছে 18,000 টাকা ভাই। আমার 18,000 টাকা। আলোচনার সাপেক্ষে দাম বলতে পারবে। ওই যে ট্রিপল কোট না কি বলে? আমি এটা লং কোট। লং কোট না? আমার আইডিয়া কম তো, এইজন্য জিজ্ঞাসা করলাম। দেন। আচ্ছা, এছাড়া আর কি দেখাবেন হাসান ভাই? এরপর আছে একটা পার্সিয়ান ক্যাটের বেবি আছে আপনার, টবি। দেখি আমরা একটু পার্সিয়ানের। এটা টবি। টবি? হ্যাঁ, টবি কোন পার্সিয়ান। টবি কোন পার্সিয়ান। ফেসটা খুবই মায়াবী ফেস ভাই, অনেক সুন্দর, কিউট লাগতেছে অনেক। এটা কত যাচ্ছেন? এটা আজকে স্পেশাল রেট দিতেছি ভাই। কত? এটার স্পেশাল রেট হলো মাত্র 6,000 টাকা পার্সিয়ান ক্যাট। 6,000 টাকা? হ্যাঁ, স্পেশাল রেট দিচ্ছে হাসান ভাই, মাত্র 6,000 টাকা। এছাড়া আর কি দেখাবেন হাসান ভাই? আরেকটা আছে এখানে, বিড়ালের মধ্যে আরেকটা বিড়াল আছে এইখানে দেখতে পাচ্ছি। জি, একদম ব্ল্যাক প্যান্থার। জি ভাই, ব্ল্যাক প্যান্থার, একদম শান্তশিষ্ট। দোস্ত ঘুমাচ্ছো? আসো। বৃষ্টির মধ্যে ওদেরকে নিয়ে আসেন আপনি কষ্ট করে। একদম শান্ত, অনেক শান্ত এবং কিউট, অনেক দেখতেও অনেক কিউট। ওর নাম আছে কোনো? ওর নাম ডাকি হলো, এমনি ডাকনাম ডাকি হলো মধু। মধু? হ্যাঁ, মধু বলে। আর মধু তো দেখতে একদম মধুর মধ্যে সুন্দর। ছবি ভিডিও করার জন্য ওস্তাদ সে। তাই না? ছবি নিলে ভিডিও করতে গেলে ও একবার ওস্তাদ। ছবি শান্ত, অনেক শান্ত, অস্থির না। ছেলে না মেয়ে এটা? এটা ছেলে ভাইয়া। ছেলে। কত যাচ্ছেন মধুকে? এটার দামটা হচ্ছে 16,000। 16,000? আলোচনা সাপেক্ষে দাম বলতে পারবে। মোর্শেদ পেজ থেকে কেউ ফোন দিলে কিছু কম করা যাবে? ইনশাআল্লাহ ভাই, কম রাখবো। কম করা যাবে। পেজের নাম বলতে হবে। জি অবশ্যই। আর কি দেখাইতে পারবেন আজকে হাসান ভাই? আজকে বিড়াল এই পর্যন্তই আছে। আর আরেকটা জিনিস আজকে আনছি, এটা আগে কখনো আনিনি আমি, সেটা হলো ক্যাট ফুড। আপনার মিক্স ক্যাট ফুড। মিক্স ক্যাট ফুড। এটা বিভিন্ন ব্র্যান্ডের ক্যাট ফুড নিয়ে একত্রে করে মিক্স করে তারপরে তৈরি করা হয়েছে। এটা আপনি নিজে? আমি নিজে আর কি প্যাকেটিং করছি, আর কি কিনে এনে প্যাকেটিং। কতটুকু আছে, কত চাচ্ছেন? এখানে 160 গ্রাম আছে, আপনার দাম পড়বে হলো মাত্র 100 টাকা। 100 টাকা? হ্যাঁ, 160 গ্রাম। 160 গ্রাম। তার মানে আপনার কাছে এখন রেগুলার তাহলে ক্যাট ফুড পাওয়া যাবে? রেগুলার ইনশাআল্লাহ চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, সবগুলো 160 গ্রামের। 160 গ্রামের 100 টাকা অনলি। মাশাআল্লাহ। আচ্ছা, পাখিগুলো কি আপনার? আর পাখিগুলো আছে এখানে, কিছু রানিং বাজিগার আছে, বিভিন্ন মিউটেশন আছে এখানে। আপনার 800 থেকে 1000 টাকা এখানে বাজিগার। আর উপরে আছে অনলি 500 টাকা জোড়া। এগুলো বেবি। বেবি না? 500 টাকা জোড়া। এগুলো হচ্ছে 800 টাকা করে পড়বে। আচ্ছা, এই ছিল না হাসান ভাই? জি ভাই, এই আছে। আপনার নাম্বারটা বলে দেন। 017 37 57 97 40। লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড। নারায়ণগঞ্জ সাইনবোর্ড। ধন্যবাদ হাসান ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রানা ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। ভাই, আপনি কি খালি একাই খালি টেম পাখি বিক্রি করবেন আর ম্যাজিক দেখাবেন হাটে? ভাই, টেম পাখি আমি বিক্রি করি, আমার টেমের একটু অভ্যাসটা বেশি। না, আপনি গত হাটেও টেম পাখি নিয়ে আসছেন সুন্দর, আবার এই হাটেও বরাবরই একটা দুইটা তিনটা টেম পাখি থাকে যেগুলো হচ্ছে মার্বেলাস, অনেক সুন্দর, হাই কোয়ালিটির। হাই কোয়ালিটি ডবল রেড ফ্যাক্টর। কালার দেখেন মাশাআল্লাহ দর্শক, এত সুন্দর কালার। কোনো পাক কাটা নাই ভাই, কোনো জাঞ্জি মাঞ্জি কিচ্ছু করা নেই। কিচ্ছু করা নেই। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। পুরো পাকা আম, মিক্স আম যেটা আর কি। ম্যাজিক বরাবরই রানা ভাই নিয়ে আসে এরকম হাটে ম্যাজিক দেখায়, পাখিরে ঘুম পাড়ায় দেয়, পাখিরে ঝুলায় রাখে, উল্টা করে ঝুলায় রাখে। এই যে দেখেন, এই যে বরাবরই রানা ভাই এই ম্যাজিক গুলো দেখায় পাখি নিয়ে। আজকেও দেখাচ্ছে। তো এটার মিউটেশনটা বলে দেন, দামটা বলে দেন রানা ভাই। রাখা যাবে ফিক্সড রেট 28000 টাকা। 28000? মাশাআল্লাহ। দেখেন, এটা ছেলে না মেয়ে? এটা মেল।
মেল না? আপনি যে জায়গায় শোয়াইবেন ওই জায়গায় শুয়ে থাকবে, এখানে শোক। পূর্ণাঙ্গ বয়স হয়ে গেছে? পুরা 2.5 বছর প্লাস। দেখেন দেখেন দর্শক, মানে যেভাবে রাখে রানা ভাই সেই অবস্থায় থাকে। ফিক্স প্রাইস 28000 না? 28000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি নিয়ে এসেছে। আর এটা একটু দেখান, দর্শক দেখতে যাচ্ছে এবং দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দেন। এই যে একই সাথে অনেক সুন্দর। আমার টেম ছাড়া কোনো পাখি আমি সব বিক্রি করি। এবং টেম শুধু টেম না, মানে একদম সুপার ফ্লাইং টেম। ফ্লাইং টেম রুমে ছাড়া থাকবে, 24 ঘন্টা রুমে ছাড়া থাকবে। অনেক সুন্দর। এটা রেটটা বলে দেন দর্শক। এটা রেট রাখা যাবে ভাই আপনি 18000 টাকা। 18000। এটা হল্যান্ডের ব্লাড লাইন। হ্যাঁ, বড় সাইজ কথা বলে। হল্যান্ডের ব্লাড। মিঠু বলে, পিকু বলে। মিঠু এবং পিকু বলে। এটা বয়স হলো আপনার 5 মাস প্লাস। 5 মাস প্লাস। এটা কইলাম এই কারণে সাইজ অনেক বড়, কালার অনেক সুন্দর। আরো বড় হবে তো? হ্যাঁ, আরো বড় হবে না? হল্যান্ডের লাইনে অনেক বড় হবে। এটা অনেক বড় হবে। লেজ আরো বড় হবে। লেজ আরো বড় হবে। মাশাআল্লাহ। ফিক্স পড়বে 18 না? 18000 টাকা পড়বে। 18000 কি একদম চোখের মনি টনি সব দেখেন, লেন্স টেন্স অনেক সুন্দর। আপনার মোর্শেদান পেজ থেকে যদি কেউ ফোন দেয়, অবশ্যই অবশ্যই কিছু টাকা, অল্প কিছু টাকা ভাই। কারণ একটা পাখি টেম করাতে গেলে অনেক টাকা খরচ হয়, পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয় ভাই। রাত নাই দিন নাই, এদের পিছনে খাটতে হয় ভাই। মাশাআল্লাহ। না খাটলে ভাই একটা পাখি টেম হয় না, কথা বলেন। অনেক সুন্দর। কেউ নিয়া বাচ্চা পাখি নিয়া ভাই টেম সহজে করতে পারে না, অনেকেই পারে না। কারো চলে গেছে, কারো মারা গেছে, এরকম কিছু হয়। অনেক সুন্দর পাখি দেখাইছেন এবং দামও রিজনেবল বলছেন এবং মার্কেটের থেকে অনেক তুলনামূলক প্রাইস কম আছে। আপনি 20 এর নিচে কেউ দিবে না, এই সাইজের দিবে না, এই সাইজের দিবে না। একটা বেবি রেট আপনি 16000 টাকা। 16000 টাকা, রাইট। আর এটা 5 মাস প্লাস এবং কি মিঠু বলে, পিকু বলে, এবং ফ্লাইং বাসা ছেড়ে পালা যাবে। সুন্দর মাশাআল্লাহ। এছাড়া আর কি দেখাবেন রানা ভাই? এছাড়া পাখি আরো আছে, এখানে কিছু বেবি আছে। বেবি কিছু সেল হইছে আপনার পেজের থেকে। গেছে শুক্রবারের থেকে এটা এক মেয়ে আইসা নিয়ে গেছে। আর টোটাল আপনার 6 পিস ছিল, উনি 4 পিস নিয়ে গেছে। 4 পিস নিয়ে গেছে আপনার পেজে থেকে এসে নিয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক খুশি হলাম শুনে এটা রানা ভাই। ঠিক আছে, এখন এটা কত পড়বে বলেন? এগুলো ওই রেডি পড়বে আপনার 2500 টাকা করে। 2500 টাকায় পড়বে না? আর লাভবাটের এটা 2000 টাকা পড়বে। এটা অফলাইন রেট, হেড অফলাইন রেট, অফলাইন 2000। আচ্ছা, এই বাজিগার গুলো তো আপনার। আর নরমাল গুলো হলো কি আপনার 500 টাকা পিস, জেপি গুলো 1500 টাকা পিস। জেপি 1500। আর এখানে লাভবাট আছে। লাভবাট গুলো কত পড়বে? লাভবাটটা রাখা যাবে হলো এটা 6000 টাকা। 6000। ইউলো ফিশার 6000 টাকা, ব্লু মার্কস 8000 টাকা। লরিটাও টেম, লরি ফুল টেম ফ্রি ফ্লাইং টেম। সব টেম যদি আপনি বিক্রি করেন বাজারে, অন্য ব্যবসায়ীরা বিক্রি করবে না? ভাই সবাই কি আর টেম করানো কি সম্ভব সবার কাছে? এই দেখেন, এটা রেড কালার। এই যে কোনো পাক কাটা নাই, একদম ক্লিয়ার, একদম কোনো জানজি মানজি কিচ্ছু করা নাই। ফুল টেম, কোনো প্রকার কামড়ও দিচ্ছে না? না, দিবে না, কামড় দিবে না, চারা থাকবে। তাহলে সাইফুল ভাই আর রানা ভাই এরা হলো টেম পাখি নিয়ে সবচেয়ে বেশি কাজ করে, এটা বোঝা যাচ্ছে। সাইফুল আর আমি একসাথে কাজ করি। আজকে তো সাইফুল ভাই আসে নাই। আজকে আসে নাই, ওয়েদার খারাপ দেখা আজকে আসতে পারে নাই। মূলত সাইফুল ভাইয়ের কাছে আজকে পাখিগুলো বড় পাখি। জি, এই বড় ভাই, এই জন্য আসলে মূলত নিয়ে আসে নাই সাইফুল ভাই। হ্যাঁ, এটা কত পড়বে? এটা রাখা যাবে ভাই ফিক্সড 16000 টাকা। 16000 টাকা। বয়স কত দিন এটা? বয়স আপনার এটা 4 মাস প্লাস। ছেলে মেয়ে বোঝা যাবে না? এখন বোঝা যাবে না। অনেকে রেড কলার চাই তো, এই কারণে আমি রেড কলার টানছি। এই দেখেন না, পুরো কালার চলে আসে, আমরা দেখলাম পুরো কালার। এই দেখেন, এই যে আমি এখানে শোয়া দিলাম, দেখেন। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর। তাহলে ফিক্স পড়বে 16000। আচ্ছা, এছাড়া আমরা কোন দেখতে পাচ্ছি? কোন 11000 টাকা রাখা যাবে। রেড ফ্যাক্টর ব্রিডিং পেয়ার, বাচ্চা করা 11000 টাকা। ফিক্স 11000। আর এখানে এটা 6000 টাকা, এটাও 6000 টাকা। 6000। এটা সব ব্রিডিং পেয়ার। এটা সিলভার না? 6000। আর এটাও 6000। এটাও 6000 টাকা। এগুলো সব বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং পাখি, রানিং পেয়ার। নাম্বারটা বলে দেন রানা ভাই। 0191 4291 297। লোকেশন মুগদা কমলাপুর। পরের হাটে আরো বেশি করে টেম পাখি নিয়ে আসেন, সেই দোয়া। এটা বলা যায় না, বাঁচি না মরি তাও বলা যায় না, কিভাবে আইনা দিব। দোয়া রইল। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? অনেক ভালো আছি মাশাআল্লাহ। হাতে এটা কি দেখতে পাচ্ছি? এটা হলো সিরিয়ান হ্যামস্টার জাতের সবচেয়ে বড় জাত হ্যামস্টার, আর সবচেয়ে ফ্রেন্ডলি হয় এই জাতটা। ফ্রেন্ডলি হয় না? হ্যাঁ, সবচেয়ে বেশি, মানে টেম হয় আর। হ্যাঁ, এই যে আমার হাতে দেখছেন, হাতে থাকে, কোনো প্রকার কামড় না দিবে না? এটা কোনো অনেক ফ্রেন্ডলি। জি, সিরিয়ান হ্যামস্টার। হ্যাঁ, এগুলো अवेलेबल আপনার কাছে? হ্যাঁ, আমার কাছে अवेलेबल আছে। মানে চাইলে আপনি, মানে যে পরিমাণ কেউ নিতে চায় আপনি দিতে পারবেন? অবশ্যই, ইনশাআল্লাহ চেষ্টা করব। এটা ছেলে মেয়ে নিয়ে আসেন কি সাথে? হ্যাঁ, এক পেয়ার নিয়ে আসছি। এক পেয়ার। আরেকটা কই আমরা দেখি। ওটা ঘুমাচ্ছে। ওই তো ঘুমাচ্ছে না?
এটা একটু ব্রাউন কালারের মধ্যে দেখতে পাচ্ছি। আর এটা আমার হাতেরটা হলো ক্রিম কালার। ক্রিম কালার। এগুলোর সাইজ এইটুকুই হয়? না, এটা আরো বড় হবে। আপনি তো বললেন যে এটা সবচেয়ে বড় হয় হ্যামস্টারের মধ্যে, তাই না? জি জি, একটু বড় হবে আরো একটু। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কালারও অনেক সুন্দর। এগুলো ইয়া করে বাচ্চা করে না? হ্যাঁ হ্যাঁ। কয়টা করে বাচ্চা করে এগুলো 4টা থেকে 10টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। 4টা থেকে 10টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। আপনি যেগুলো হাটে নিয়ে আসেন এগুলো কি বাচ্চা করা? হ্যাঁ, এগুলো আমার হোম ব্রিড। হোম ব্রিডের না? জি জি। কত করে চাচ্ছেন? এগুলো 6000 টাকা পেয়ার চাচ্ছি। 6000 টাকা করে পেয়ার। জি জি। আর কেউ যদি বেশি করে নিতে চায় আপনার কেউ যদি আমার থেকে একসাথে 4 পেয়ার নেয় তাহলে আমি কিছু কমায় রাখবো, তার সাথে 1 পেয়ার গিফট থাকবে আমার তরফ থেকে। 4 পেয়ার নিলে হচ্ছে 3 পেয়ারের দাম দিলেই হচ্ছে। জি, বিষয়টা এরকম না না, 4 পেয়ার নিলে 4 পেয়ারের দাম দিতে হবে, আমি 1 পেয়ার গিফট করবো, তাহলে 5 পেয়ার পাচ্ছে সে। জি জি জি। আচ্ছা, 4 পেয়ারের দামে 5 পেয়ার পাচ্ছে হ্যামস্টার। তো হ্যামস্টার अवेलेबल আছে এবং কালারফুল হয় কি? হ্যাঁ, এখানে ক্রিম কালার আছে, ব্রাউন কালার আছে, আমার কাছে লাইট ব্রাউন আছে, তারপর ব্যান্ডেড আছে, জি, তারপর সিরিয়ানে যতগুলো কালার আছে আমার কাছে আলহামদুলিল্লাহ সব কালারই আছে। আপনার ওই বাসার লোকেশন আর মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। তার আগে এখানে বাজিকার পাখি নিয়ে এসেছেন মনে হয়? জি জি। এগুলোর দামটা একটু বলে দেন। এখানে 3 জোড়া বাজিগর আছে, এক জোড়া রেইনবো, এক জোড়া এফবিজি আর এক জোড়া ক্লাসিক। রেইনবোটা কত পড়বে? রেইনবো 1000, এফবিজি 800 আর ক্লাসিক 600 টাকা। 600 টাকা। আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশন একটু শেয়ার করুন। আমার নাম রামিম হাসান, আমার মোবাইল নাম্বার 01995686074। আমার লোকেশন মিরপুর 14 পুলিশ ফাঁড়ি। মিরপুর 14 পুলিশ লাইন। ধন্যবাদ রামিম ভাই না? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম মোর্শেদ ভাই, কেমন আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। কি পাখি বিক্রি বন্ধ করে দেখি গল্প করতেছেন আপনি? না, গল্প করতেছি না, ছোট ভাই আসছে নতুন করে শুরু করবে তাই আর কি বুঝাইতেছি। নতুন পাখাল পেতে যাচ্ছি আমরা। হ্যাঁ, নতুন পাখাল মানে বুঝাইতেছি, আমার কাছ থেকে পাখি নেওয়ার দরকার নাই। আচ্ছা আচ্ছা, কিভাবে শুরু করবে, কিভাবে করলে ভালো হয় এগুলো নিয়ে ডিসকাস। মানে কোন পাখি দিয়ে শুরু করলে ভালো হবে? শুরু হয় কারণ হঠাৎ করে আপনার টাকা আছে, জি, কিন্তু আপনি জানেন না জি, সব পাখি দিয়ে আপনি শুরু করতে পারবেন না। আপনার পছন্দ মেকাও, তাই বলে তো মেকাও দিয়ে শুরু করলে ধরা খাবেন না, এটা তো হয়ও না। আবার কপাল ভালো থাকলে হইতেও পারে। হ্যাঁ, সেটাই। তার মানে টাকা আছে, অভিজ্ঞতা নাই। জি, আগে অভিজ্ঞতা কিভাবে নিতে হবে, কি করতে হবে সেটাই বোঝাচ্ছি ভাই। সেটাই আর কি। ভাইকে ভালো পরামর্শ দেন এবং আমরা নতুন একজন পাখাল পাই এই দোয়া করি ইনশাআল্লাহ। আর কি কি দেখাবেন আজকে? চলেন, আজকে তো বৃষ্টির দিন ভাই, জি, কিছুই বৃষ্টির দিন। আনিনি সেরকম। বৃষ্টির দিনে একটু কম পাখি দেখতে পাবো আশা হ্যাঁ, করতেছি। তারপর এগুলো হচ্ছে জানিয়েছেন গ্রিন চিক, গ্রিন চিক কোন কালার গুলো অনেক সুন্দর আছে। ডাবল রেড ফ্যাক্টর হবে ইনশাআল্লাহ। এটা কালার এখনো আসেনি না? হ্যাঁ, এটাও চলে আসছে, এটাও চলে আসছে মাশাআল্লাহ। এগুলো কোন না? হ্যাঁ, গ্রিন চিক কোন, এই যে দেখেন সব প্রত্যেকটা বাচ্চা ফুল অ্যাক্টিভ, অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ। ঠিক আছে, মাশাআল্লাহ। এগুলো নিয়ে আর রিস্ক নেই আর কোন না। এই যে অনেকে খাওয়াইতে পারে না। পাইনাপল আছে, এই যে কালার দেখেন সব, কালার চলে ঠিক আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর। এগুলো জানিবে যতগুলো এখানে কোনর আছে, জি, সবগুলো হচ্ছে আপনার ফিক্স 4500 করে পড়বে। 4.5। হ্যাঁ, এরপরে দাম দর করলে 5000 টাকা করে পড়বে। মানে ফিক্স বলার পরেও কয় ভাই আর একটু কমান। আচ্ছা, ঠিক আছে, মানে এর নিচে আমরা আজকে বিক্রি করব না? না না, 4.5। হ্যাঁ, এখানে যারা লরি খুঁজতেছেন আরিফ ভাইয়ের কাছে, এর আগে অনেকে চাইছেন, জি, জি। তাদের জন্য দেখাই আমি কালারটা দেখাইছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেইনবো লরি, স্বাস্থ্য অনেক সুন্দর তো, অনেক সুন্দর। এই কালারটা কালারটা দেখেন। হচ্ছে সবচেয়ে বেস্ট কালার ও আসছে এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর ডার্ক কালার। আপনার ব্লু আসছে, যেটা অনেক একদম সুন্দর গাঢ় কালার ব্লু তো। এবং পুরাটা রেড হবে। এর বাবা মায়ের মিউটেশনটা অনেক বাবা মার সুন্দর। মিউটেশনটা হচ্ছে, বাবা হচ্ছে আপনার রেড কালার আর মা হচ্ছে ইয়েলো কালার। ও, এই যে দেখেন কালার একদম, কালার তো সব নিয়ে টেলার নিছে, দিয়ে চলে আসছে, ও সব কালার নিয়ে নিছে। সব নিয়ে নিছে দুইজনারই। হ্যাঁ, হ্যাঁ, এটার দাম পড়বে ভাই হচ্ছে আপনার একদম 13000 টাকা। 13000? জি। আর কোনো দামাদামি করা যাবে না? না ভাই, দামাদামি করলে দাম বেড়ে যাবে। আচ্ছা, এখানে আছে হচ্ছে রিং নেকের বেবি, সবচেয়ে ছোট বেবি। রেড আই দেখতে পেলাম। হ্যাঁ, রেড আই সবচেয়ে ছোট বেবি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এবং এখন হ্যাঁ, এ এখনো হাতের পুর থেকে খায়, ঠিক আছে, ফুল অ্যাক্টিভ। হ্যাঁ, ফুল অ্যাক্টিভ। আপনি হাতের পুর থেকে খাওয়ালে ও খাবে, নিজে নিজে ভাইব্রেশন করে। হ্যাঁ, এরকম করলে ও ভাইব্রেশন করবে। মাশাআল্লাহ। এটার দাম পড়বে একদম 14000 টাকা। 14000? জি ভাই, কিছু কম? না ভাই, কম হবে না। আপনি দেন আমারে। না, ঠিক আছে, থ্যাংক ইউ। ঠিক আছে, আপনি যা বলছেন, কারণ আমরা একসঙ্গে অনেকগুলো বাচ্চা নিই, এইজন্য এটা আমাদের একটু কিন্তু দাম বেশি লাগে। একটু কোনটা একটু কম পড়ে, কোনটা একটু বেশি পড়ে। রাইট। এখানে অনেকগুলো লাভবার্ড নিয়ে এসেছেন। হ্যাঁ, লাভবার্ড যারা ব্রিডিং নতুন করে শুরু করতে যাচ্ছেন, কালার চলে আসছে, 7 মাস বয়স। জি। একটা লাভবার্ড যদি রানিংও নেন তাহলে এক বাসা থেকে আরেক বাসায় গেলে অন্তত 3 মাস পর্যন্ত সময় নেয়। জি, কারণ ওর বাসা চুজ করার জন্য। জি। এগুলো পড়বে হচ্ছে আপনার ফিক্সড 2000 টাকা পিস। 2000 টাকা পিস। একটা বাচ্চার দামও 2500-2000 টাকা সেল হয়। এগুলো 7 মাস বয়সী না? হ্যাঁ, 7 মাস তাহলে আমার খাওয়ায় লাভ হলো। সেটাই আর কি, খরচ তো হয় এটার পিছনে। আচ্ছা, 2000 টাকা ফিক্স। হ্যাঁ, এখানে কিছু আনকমন পাখি আছে। এখানে ভালো মিউটেশনের পাখি আছে। এখানে হচ্ছে আপনার পার ব্লু আছে। এই পার ব্লু দেখতে পাচ্ছি। হ্যাঁ, পার ব্লু এই জোড়াটা পড়বে হচ্ছে আপনার, নিচে আর একটা পার ব্লু আছে, এই যে এই পার ব্লুটা পড়বে 8000 টাকা জোড়া। পার ব্লু এটা কি ইয়ে করা, ডিএনএ করা? ডিএনএ করা নাই ভাই, একদম ফুললি অ্যাডাল্ট পাখি, ব্রিডে দিতে পারবে নিয়ে যায় ইনশাআল্লাহ। মেল ফিমেল কনফার্ম করে কনফার্ম আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ভায়োলেট ডাবল ফ্যাক্টর আছে। ভায়োলেট ডাবল ফ্যাক্টর দেখতে পাচ্ছি সামনে। হ্যাঁ, ভায়োলেট ডাবল ফ্যাক্টরের এই জোড়াটা পড়বে 8000 টাকা। 8000।
এই পাশে একটা আর ওই পাশে একটা। হ্যাঁ, এই যে এখানে ক্রিমিনোর মতো যেটা, এটাও কিন্তু হচ্ছে আপনার পারগুলো, ক্রিমিনো পারগুলো। হ্যাঁ হ্যাঁ, এটা একটাই তো, একটা আছে, ঠিক আছে। এটার সাথে হচ্ছে আপনার এই যে এখানে এই ফিশারটা জোড়া, এই ফিশার যেটা হলো আপনার অপালাইন বলে আর কি। হ্যাঁ, এই জোড়াটা পড়বে হচ্ছে 6000 টাকা। সবচেয়ে বড় লাভবার্ড, বড়। হ্যাঁ, দেখেন আপনার ক্যামেরাতে কত বড় দেখা যায়, অনেক বড়, অনেক ঠিক আছে, অনেক বড়। এটা হচ্ছে আপনার সেবল ফিশার। সেবল ফিশার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভায়োলেটের সেবল ফিশার, মানে ভায়োলেটের সাথে ক্রস করা। হ্যাঁ, মাশাআল্লাহ। এইটা পড়বে এক ফিমেল, এটা 5টা করে ডিম দিত। আচ্ছা, মেলটা উড়ে গেছে ভাই। আচ্ছা, এইটার দাম পড়বে হচ্ছে আপনার একদম 4000 টাকা। 4000 রানিং, একদম ফুল, একদম রানিং, ডিম বাচ্চা করা, প্রুফ করা আর কি। এখানে কোনর আছে ডাবল ফ্যাক্টরের। জি, এটা হচ্ছে আপনার ব্রিডিং মল্টিং। জি, মানে ব্রিডিং মল্টিং শেষ হয়ে গেছে। জি, লেজ পড়ে গেছে, লেজ হয়ে যাবার ফাটতেছে, বাচ্চা না কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখেন লেজের গুড়া দিয়ে আবার লেজ বের হচ্ছে। হ্যাঁ, এটা ফুললি অ্যাডাল্ট। এটার বয়স হচ্ছে আপনার 14 মাস। 14 মাস মানে 14 মাস আমি নিছি, ঠিক আছে। এখন আমার কাছে থাকা অবস্থায় বয়স চলে এখন হচ্ছে আপনার 17 মাস। 17 মাস, হ্যাঁ। এরা 18, 19, 20 মাসে এরা যায় ব্রিড করে। মানে এই মল্টিং শেষ হলে ওদের ব্রিড চলে আসবে। মানে আমার কাছে 4 মাস চলতেছে, আসলে মূলত ব্রিডিং এ যাবে এই জন্য। হ্যাঁ, কারণ এ ফুললি অ্যাডাল্ট। এটা আমার প্রুফ। কত পড়বে এটা? আর এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। কত পড়বে? এটা পড়বে একদম ফিক্সড 10,000 টাকা। 10,000, জি, ডাবল রেড ফ্যাক্টর। এই ছিল আজকে বৃষ্টির দিনে আরিফ ভাইয়ের সেটআপের পাখি। ককাটেল আনি নাই ভাই, নরম পাখি। হ্যাঁ, বৃষ্টির জন্য রিস্ক নেই নাই। আর যার প্রয়োজন হয় অবশ্যই বাসায় গিয়ে দেখে নেবেন। আর ফোন করার সুযোগ আছে, নাম্বার দেয়া থাকবে। হ্যাঁ, নাম্বার দেওয়ার সুযোগ আছে। আর ঠান্ডা দিনে অবশ্যই অবশ্যই প্লিজ আপনাদের পাখিগুলো অবশ্যই গরম রাখেন, অথবা একটা বাল্ব জ্বালায় রাখেন 25 ওয়াটের হলেও। আমাদের যেমন হ্যাঁ ঠান্ডা লাগে, আপনারা রাত্রে প্রয়োজনে বাল্ব লাগাই দিয়ে একটু কাগজ দিয়ে ইয়ে করে দেন, যাতে পুরো আলোটা না লাগে। আলো না লাগে। পাখির যদি আলো রাখে তাহলে ওরা দিন ভেবে তখন আর হচ্ছে ঘুমায় না, সারা রাতি খায়, কেচর মেচর করে, অসুস্থ হয়ে পড়ে অনেক। হ্যাঁ, শুধু গরম রাখার জন্য হিটার লাগানো দরকার না, হিটার এবার রিস্ক। একটা বাল্ব জ্বালায় রাখেন যাতে গরম থাকে রুমটা। আর অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, ঠান্ডার ওষুধ দিয়ে রাখবেন। ঠান্ডার ওষুধ মাস্ট। একটা ওষুধের নাম কি বলে দিবেন নাকি? এটা ন্যাচারালি হচ্ছে ঠান্ডার জন্য আপনারা তুলসী পাতা দিয়ে দেন। তুলসী পাতা, কারণ সবাই তো পায় না, অনেকে আবার রাগ করবে। আর সাথে হচ্ছে অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার নেই, নরমাল ওষুধের মতো কসমিক প্লাসটা দিয়ে দিবেন। 25 টাকা নেবে এক পাতা। মাশাআল্লাহ। এরকম 1 চিমটি নিয়ে আপনাদের যে পাত্রটা থাকে পানি, ওর ভিতরে গুলাই দেন। মাশাআল্লাহ, ঠিক আছে। আর ঠান্ডা দিনে অবশ্যই সফট ফুড থেকে একটু অ্যাভয়েড করেন, কারণ ওরা এমনি ঠান্ডা। আবার যদি সফট ফুড খায় তাহলে সফট ফুডটা হচ্ছে একটু নরম বা একটু পানি টাইপের। আপনারা ঠান্ডার ওষুধ দিলে সফট ফুড খেলে কিন্তু পানির চাহিদাটা কম থাকে। সেক্ষেত্রে শুধু সিড মিক্স দিয়ে রাখেন। সিড মিক্স খেলে পানির পিপাসা লাগবে, তখন পানিটা খেলে ওষুধটা ওদের শরীরে যাবে। এই টিপসের জন্য আরিফ ভাইকে সবাই পছন্দ করে। আরিফ ভাই, আপনার নাম্বারটা বলে দেন। আপনাকে 01740 444 766 766। হ্যাঁ, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, সাগুপ্তা। ধন্যবাদ আরিফ ভাই। বাসায় যাইতে এখন একটু কাদা, কষ্ট করে আসবেন সবাই। পরের হাটে অনেক বেশি পাখি নিয়ে আসবেন, এই দোয়া করি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আবার পরে চিন্তা ভাবনা করতেছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। রহিম ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আচ্ছা, বৃষ্টির দিনেও আজকে তো নিয়ে আসছেন দর্শকদের জন্য পাখি। কি করুন ভাই, বৃষ্টি হইলেও তো মানুষের মানে পছন্দের জিনিস তো শো করতে হয়। জি, পছন্দের জিনিস, এই কারণে বৃষ্টি হলেও রহিম ভাই আজকেও পাখি নিয়ে আসছে, এবং সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে। আপনাদেরকে দেখাই, বেশ বড় সাইজের কিছু ইয়েলো রিংনেক, এগুলা হল্যান্ড ব্লাড লাইন না? জি জি, হল্যান্ড ব্লাড লাইন, বড় সাইজের দেখা যায়। একটু দেখান না আমাদেরকে। এই যে দেখেন, একদম কাঁচা হলো। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ, খুব বড় হয়ে গেছে সাইজ গুলো অনেক। জি জি জি, যারা নিবে তাদের খুব বেশি কষ্ট করতে হবে না। না না না, অলরেডি তো অনেকে চিন্তা করে ছোট বেবি পালতে কষ্ট হয়ে যাবে, এজন্য একটু অনেকে বড় সাইজের নিয়ে আসে। ইয়েলো রিংনেক আছে 3টা। জি জি, কত করে চাচ্ছেন? পার পিস চা হচ্ছে আপনার 16,000 টাকা। পার পিস 16,000। এই যে খাওয়ার জন্য একা একাই ভাইব্রেশন করতেছে সে, আপনি নিজেই হ্যান্ড ফিটিং করাচ্ছেন? জি জি জি। 16,000 থেকে কিছু কম করা যাবে? অবশ্যই কিছু অনার করা যাবে। আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই যদি আপনার চ্যানেলের নাম বলতে হবে, তাহলে কিছু অনার করা যাবে। কিছু অনার করা যাবে। আর কি দেখাবেন? তারপরে এখানে আছে লুটিনো কোকাটেল আছে 3 পিস বেবি আছে। লুটিনো কোকাটেল 3 পিস? হ্যাঁ, 3 পিস আছে। 3 পিস, এগুলো মাশাআল্লাহ বড় সাইজই আছে। জি জি জি। এগুলো কত করে পড়বে? এগুলো পার পিস যদি কেউ নেয় আপনার চ্যানেল থেকে ফিক্স 1500 টাকা। 1500? হ্যাঁ, একদম ফিক্স। একদম ফিক্স। বিক্রির দাম? বিক্রির দাম। এবং রেড আই? হ্যাঁ, রেড আই, সবগুলো রেড আই। লুটিনো পাল, এই দেখেন, এই পালও আছে। জি, কালারও দেখতে পাচ্ছেন, কালার চলে আসছে। আর দুইটা ইয়ে বেবি দেখতে পাচ্ছি, দুইটা লরির বেবি আছে। লরির বেবি আছে একই ঘরে? একই ঘরে। ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি? একই ঘরে থাকলে ছেলে মেয়ে অবশ্যই হয়। এগুলা কি ইয়েলো কালার না রেড? ইয়েলো কালার, রেইনবো লরি। এই দেখেন, দেখেন কালার কিন্তু চলে আসছে। আমরা দেখাচ্ছি, কালার চলে আসছে, মাশাআল্লাহ, পুরো কালার চলে আসছে। কত পড়বে ফিক্স? বিক্রির দাম বলে? যদি ফিক্স নেয় 10,000 টাকা পিস। চাওয়া দাম না, একদম বিক্রির দাম? ফিক্স, হ্যাঁ, দেওয়ার জন্য। আজকে বৃষ্টির দিন আমরা দর্শকদেরকে বিভ্রান্ত করব না, যেই দামে বিক্রি করব বাকি
ওই দামই বলে দিচ্ছি 10,000। হ্যাঁ 10,000 মাশাআল্লাহ। আর বেবিগুলা যে নিবে দেখে শুনে অবশ্যই নেবেন, আমার থেকে নেন যার থেকে নেন। রিং নেকের একটা লাস্ট প্রাইস বলে দেন ভিডিওতে। রিং নেকের লাস্ট প্রাইস যদি নেয় একদম 15,000 টাকা। একদম 15? একদম 15,000 টাকা। আর কম হবে কারণ বেবিগুলো যদি অসুস্থ হয় এরকম কিন্তু ফুরফুরা থাকবে না। না না, তা থাকবে। জিমাইবো, এই যে বৃষ্টির ওয়েদার ঠান্ডা, তারপরে কিন্তু পাখিগুলো সব কয়টা অ্যাক্টিভ আছে, ফুল অ্যাক্টিভ। আর কি নিয়ে আসেন আজকে? আজকে এই নিয়েছি ভাই। তারপরে এখানে একটা আছে অ্যালবিনো পাইট। অ্যালবিনো পাইট একটা ফুল টাইম। ফুল টাইম? হ্যাঁ ফুল টাইম। কত পড়বে অ্যালবিনোটা? অ্যালবিনোটা যদি নেয় একদম 2500 টাকা। 2500 টাকা অ্যালবিনো একদম পাইট। 2500 টাকা ফুল টাইম 2500 টাকা। হ্যাঁ। আর লাভবারটা ফুল টাইম। ফুল টাইম। লাভবারটা যদি নেয় আজকের জন্য, জাস্ট আজকের জন্য একদম 2000 টাকা। একদম 2000। অরেঞ্জ হেড অফলাইন। অরেঞ্জ হেড অফলাইন 2000। বড় হয়ে গেছে? হ্যাঁ বড় হয়ে গেছে। সেলফ ফিট চলে গেছে, নিজে নিজে খেতে পারে, একা একাই। এটা মেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি নিয়ে এসেছে রহিম ভাই। আপনার নাম্বারটা, লোকেশনটা বলে দেন। 0167 22 22 63 63 796 796। লোকেশন পুরান ঢাকা নারিন্দা। থ্যাংক ইউ রহিম ভাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। মাশাআল্লাহ, আজকে তো একটা একদম রিং নেক নিয়ে বসে আছে। দুইটা মাশাআল্লাহ, দুই কালার। একটা দেখেন ইয়েলো রিং নেক, আরেকটা ব্লু না? ব্লু রিং নেক। মাশাআল্লাহ, অক্সিজেনে ভালো বাচ্চা নিয়ে এসে আরিফ ভাই। আরিফ ভাই, এগুলোর প্রাইস একটু বলে দেন, কোনটা কত? ব্লু যেটা আছে ভাই এটা ফিক্স প্রাইস 16,000। 16,000 আর ইয়েলোটা 14,000। কিছু কমানো যাবে তো? হ্যাঁ অবশ্যই, আমি ইয়েলোটা কিছু কেউ যদি ফোন দেয় মোর্শেদান পেজ থেকে কিছু কমানো যাবে? জি অবশ্যই। মাশাআল্লাহ, দুইটাই নিয়ে আসেন আজকে না? না আরো আছে। আচ্ছা, এখানে দুইটা আমরা দেখতে পেলাম। আরো কি কি বেবি আছে দেখি। এখানে আছে ভাইয়া রেড কলার, আছে ইয়েলো কলার। দৃষ্টির জন্য একটু কম নিয়ে আসছেন? কম নিয়ে আসছে। হ্যাঁ এটা হলো রেড কলার ভাইয়া। এটা স্বাস্থ্য অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা পাখি আলাদা মতে নিজে হ্যান্ড ফিট করেন তো আপনি? নিজে হ্যান্ড ফিট করাই। এই দুটো হলো রেড কলার ভাইয়া। রেড কলার। কালার দেখা যাচ্ছে তো? কালার আমরা দেখতে পাচ্ছি, সুন্দর কালার চলে আসছে। রেড কলার গুলো ভাইয়া 13,000 টাকা করে পার পিস। 13,000? জি মাশাআল্লাহ। আর কি দেখাবেন আমাদেরকে আর আছে যেগুলো ইয়েলো কলার আছে এগুলো 11,000 টাকা করে। এটা কি একই ঘরের আরিফ ভাই? না এটা হলো ইয়েলো কলার ভাইয়া। ইয়েলো কলার। এই দুইটা দুই ঘরের আলাদা, কিন্তু রেড দুইটা জোড়া আছে। ওই দুইটা জোড়া? হ্যাঁ একই ঘরের হলে তো জোড়া হয় না আরিফ ভাই? হ্যাঁ একই ঘরের হলে জোড়া হয়। এই দুইটা এখন বোঝা যাবে না? না বোঝা যাবে না। এগুলো 13 করে যাচ্ছেন? এগুলো 11 করে। 11 করে? হ্যাঁ, যেটা রেড কলার ওটা 13,000। আচ্ছা, ইয়েলোটা হচ্ছে 11 আর এই রেড কলার এই দুইটা হচ্ছে 13 করে। 13 করে। হ্যাঁ, মোর্শেদান পেজ থেকে ফোন দিলে কিছু অনার করে অবশ্যই প্রত্যেকটা পাখিতে। আর যেটা লুটিনো আছে, লুটিনো একটা বেবি দেখতে বাচ্চাগুলোর পাচ্ছি, হেলদি দেখবেন, অনেক তারপরে সুন্দর, নেবেন। স্বাস্থ্য অনেক 2000 ভালো। টাকা করে। এটা কত পড়বে? এটা লুটিনো পাল ভাইয়া 2000 টাকা। পাল কালারটা একটু দেখাই দর্শকদেরকে। জি, লুটিনো পাল, এটা 2000 টাকা পড়বে। 2000 টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই ছিল আজকে আরিফ ভাই? হ্যাঁ ভাই, আজকে আপনার নাম্বারটা বলে দেন, লোকেশনটা বলে দেন আরিফ ভাই। আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার। জি। আমার ফোন নাম্বার 01912 জি 784678। ফাইন, থ্যাংক ইউ। দেখা হবে পরে হেড আরিফ ভাই। আসসালামু আলাইকুম। না আসসালামু আলাইকুম নাজমুল ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই ভালো। আমি ভালো আছি। এটা তো বাঘের বাচ্চা নাকি? জি ভাই। মাশাআল্লাহ, বেঙ্গল ক্যাট না? হ্যাঁ। তো এটার হচ্ছে আপনার খাবারের কি নেচার এবং এদের? এটা ভাই এক বেলা ক্যাট ফুড দেই, দুই বেলা চিকেন দেই। এক বেলা ক্যাট ফুড, দুই বেলা চিকেন। পুরাই তো বাঘের কালার পাইছো? হ্যাঁ হ্যাঁ, একদম লেপার্ডের যে কালার সেই কালারটা চলে আসছে। এগুলোর দাম কেমন নাজমুল এটা ভাই? ভাই 80,000 টাকা। 80,000? জি। এটা কি ফিক্স প্রাইস না দামাদামির অপশন? অল্প কিছু কম রাখা যাবে। এগুলো কি টেম হয়? হ্যাঁ, মানে বাসায় থাকে এগুলো? জি, খুবই মিশুক এগুলো। মিশুক না? মাশাআল্লাহ, 80,000 টাকা হচ্ছে চাওয়া দাম। আর কি কি নিয়ে আসেন আজকে নাজমুল ভাই? আর ভাই পার্সিয়ান আনছি। পার্সিয়ান গুলো দেখি আমরা, বৃষ্টির কারণে আসলে সবগুলোই নাজমুলের ভিতরে রেখেছি আর কি, তারপরে আমরা দেখানোর চেষ্টা করি। তো বড় সাইজের পার্সিয়ান আছে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ। এটা ছেলে না মেয়ে? এটা মেয়ে। মেয়ে না? এটা কত যাচ্ছেন পার্সিয়ান? এটা যাচ্ছে 18,000 টাকা। 18,000? এটার মিউটেশন ওই যে আপনার লং কোট না ট্রিপল কোট বলে, এটা কি টেবি না? জি টেবি। দাম হচ্ছে 18,000। আরো নিয়ে এসেন আজকে? জি ভাই, দেখি আমরা একটু। আজকে আসলে বৃষ্টির কারণে নাজমুল ভাই সবগুলো বের করতে পারেনি, যার মধ্যে বক্সের মধ্যেই আছে সবগুলো। এইখানে আর একটা দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা কি নাজমুল ভাই? এটা ভাই টেবি, এই যে পানির কারণে এরকম হয়ে গেছে, পানিতে ভিজে গেছে। আজকে বৃষ্টি হচ্ছে হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এটার দাম কত চাও দাম? এটা ভাই 22,000 টাকা। 22,000? এটার দাম বেশি হওয়ার কারণ? এটা ভাই বড় ওইটা থেকে একটু বয়সে বড়। অ্যাডাল্ট। অ্যাডাল্ট? হ্যাঁ, ওটা সেমি অ্যাডাল্ট, এটা আর ওটা সেমি অ্যাডাল্ট। আগে যেটা দেখলাম ওটা 18,000, এটা 22,000। জি। এখনো বৃষ্টি হচ্ছে, নাজমুল ভাই রেখে দেন। এই নিয়ে এসেছিলেন আজকে না? জি ভাই, আজকে তিনটা নিয়ে আসেন। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। মোবাইল নাম্বার 01999 01999 22 22 44 44 77 77। জি। লোকেশন তারাবো বিশ্ব রোড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তারাবো বিশ্ব রোড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ধন্যবাদ নাজমুল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? হ্যাঁ ভালো আছি ভাই। আপনি তো টেম করা টিয়া নিয়ে আসেন মনে হচ্ছে। ভাই টেম করা টিয়া এবং মাশাআল্লাহ অনেক বড় সাইজের ফুল অ্যাডাল। ছেলে এটা দেখাই যাচ্ছে, রিং চলে আসছে তাই না? হ্যাঁ ফুল অ্যাডাল ভাই। এটা চাওয়ার দাম কত যাচ্ছেন ভাই? এটা চাওয়ার দাম কত যাচ্ছেন ভাই? 8000 টাকা চাইতেছি ভাই। 8000 টাকা হলে সেল করবেন। ফুল অ্যাডাল ছেলে একটা পাখি আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে। এছাড়া আর কি নিয়ে আসেন? এখানেও তো আছে একটা জোড়া মনে হচ্ছে। জোড়া ভাই এটা। ওটা কি নিউ অ্যাডাল মনে হচ্ছে দেখে? নিউ অ্যাডাল ভাই। নিউ অ্যাডাল মাশাআল্লাহ। নিউ অ্যাডাল সুন্দর সাইজের। এই জোড়াটা কত যাচ্ছেন? ওটা 6500 ভাই। 6.5 এক পিস 8000 আর 6500 দুইটা। দুইটা বুঝতে হবে ভাই এটা কি। এটার কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে, দেখেই বোঝা যাচ্ছে। এটা ফুল অ্যাডাল আর এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল। গান্ডা পেয়ারের ভিতরে পায়খানা করে দিছে। আর এই কোয়াটাল বেবিটা কত যাচ্ছেন? বেবিটা চাইতেছি ভাই 3000 টাকা। 3000 না? হ্যাঁ। আচ্ছা নাম্বারটা বলে দেওয়া যাবে? 019 541 70 243। জি 243। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালামু আলাইকুম জলাল ভাই। সালাম ভাই। আপনি তো পুরো গোডাউন নিয়ে আসছেন এখানে, ঘটনা কি? ভাই একজনের খামার ছিল না, খামার সম্পূর্ণ পাখি কিনে নেওয়া হয়েছে, সব বিক্রি হবে। তাহলে আরো আছে, যদি কারো লাগে নিতে পারে। মানে আমরা একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, 85% 185 জোড়া আছে। জি 100% ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে বিক্রি হবে। এবং এটা আমরা গ্যারান্টি দিচ্ছি সবগুলো লোকাল ব্রিড, 100% লোকাল ব্রিড। কারণ যেহেতু খামার থেকে নিয়ে আসছেন, ডেফিনেটলি এগুলো সবগুলো 100% লোকাল ব্রিড। উপরের এই যে এই জোড়াটা, জি এটা কি কোনো কিছু মিউটেশন বা দাম সম্পর্কে আইডিয়া দিবেন? এটা ভাই দামাদামি না করলে 7000 টাকা রাখবে। 7000। হ্যাঁ। আর এটা মিউটেশন কি বলে? এটা ব্লু মার্কস। হ্যাঁ এটাই অরিজিনাল ব্লু মার্কস। ব্লু মার্কস। যারা দেখেন চিনেন তারা অনেকে দেখলে বুঝতে পারবে। ব্লু হইলে এই মার্কস পেয়ে লয়া যান না, সেটা এদের জন্য না। জোড়া 7000, একদম 7000 টাকা। আর এইখানে তো দাম বলা কঠিন হয়ে যাবে, যেহেতু অনেক পাখি হলে আমি আপনার দাম বলে দেই। বলে দেন। পারব্লু ফিশার যেগুলো আছে এগুলো একদম 6500 টাকা করে। পারব্লু যেগুলো? হ্যাঁ পারব্লু ফিশার। এই যে দেখাচ্ছি আমি ক্যামেরা, একদম 6500 টাকা। আর অপার লাইন গুলো একদম 6000 টাকা করে। একদম 100% হোম বিডার পাখি গ্যারান্টি সহকারে। যদি ডিম বাচ্চা না করে কিনে নেওয়ার পর মানি ব্যাগ গ্যারান্টি। মানি ব্যাগ গ্যারান্টি, এছাড়া তো আর কোনো কথা নাই। না, এছাড়া আর কোনো কথা। ডাবল টাকা ফেরত দেন? ডাবল টাকা না, হ্যাঁ 3 ডাবল টাকা ফেরত দিন। 3 ডাবল টাকা, কারণ এগুলো যদি খামারের পাখি জুলাস ভাই এইজন্য গ্যারান্টি দিচ্ছে। চ্যালেঞ্জ করা দিতে পারবো। চ্যালেঞ্জ। হ্যাঁ। আচ্ছা এছাড়া আর কি দেখাবেন জুলাস ভাই? এছাড়া 3 জোড়া কুনুর আছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে অবশ্য। 3 জোড়া বিক্রি হয়েছে ভাই 21000 টাকা। 21000? হ্যাঁ ভালো দাম পাইছেন। এগুলো বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ। 21000 3 জোড়া। আর কিছু নিয়ে আসছেন আজকে? না ভাই আজকে আর কিছু নিয়ে আসি নাই, বৃষ্টির দিন তো। আপনি যা নিয়ে আসছেন আজকে বহুত জিনিস নিয়ে আসছেন, লাভবাটের একদম গোডাউন নিয়ে আসছেন। নাম্বারটা বলে দেন জুলাস ভাই। 017 8010 9955 9955। লোকেশন ঢাকা মিরপুর 12। ঢাকা মিরপুর 12। জি। আসসালামু আলাইকুম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন? জি আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। বৃষ্টি তো অলরেডি শুরু হয়ে গেছে। জি ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে। যে দর্শকদেরকে দেখাচ্ছি অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। হাটের এই অবস্থা, শুভ ভাই এদিক দিয়ে পাখি ঢেকে দিচ্ছে। প্রচুর বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। সকালে একটু কম ছিল, এখন আবার বৃষ্টি বেড়ে গেছে। যাই হোক আরিফ ভাই আজকে কি কি নিয়ে আসছেন? আজকে ভাই সানকনের বেবি নিয়ে আসছি স্পেশালি। সানকনের বেবি আছে, স্পেশাল হচ্ছে এইটাই আজকে আরিফ ভাইয়ের। এবং মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কালারফুল বেবি। জি এক ঘরে চারটা। এক ঘরে চারটা? এক ঘরে চারটা। একটা একটু ছোট আছে, এটা পরে হয়েছে যেটা আর কি। জি জি। আচ্ছা এগুলো একটু চাওয়া দাম বলে দেন। এগুলি হচ্ছে ভাই চাওয়া দাম বলতে অনেকে এগুলার দাম একটু বেশি চায়, যেটা ইয়েলো বেশি। চাওয়া দাম বলেন না, তাহলে বিক্রির দাম বলেন। এটা বিক্রির দাম হচ্ছে 14000 টাকা। 14000? যে যেটাই নিবে হ্যাঁ 14000 টাকা পড়বে। চারটা যদি একসাথে কেউ নেয় তাদের জন্য কম আছে। চারটা একসাথে নিলে কম করা যাবে? অবশ্যই কমে দেব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। চাওয়া দাম 14000? 14000। কিছু কম করা যাবে বলো? এটা হচ্ছে আপনার চ্যানেলের জন্য অল্প কিছু ছাড় আছে। এখানে তো ভিপাইটের একটা কোকাটেল দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মেল ভাই। মেল? হ্যাঁ অনেক সুন্দর। এটা কত পড়বে? এটা হচ্ছে 7500 টাকা। 7000? আপনার চ্যানেলের জন্য 7000। 7000? আচ্ছা আর এলবিনো? এলবিনোটাও মেল, এটা আপনার চ্যানেলের জন্য 7500। 7500? ওটাও 7 রাখেন? ঠিক আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ 7। আর নিচের লটিনো গুলো? লটিনো গুলো হচ্ছে পালটা হচ্ছে 3000 আর বাদ বাকি হচ্ছে 250 করে। পালটা হচ্ছে 3000, বাদ বাকি সবই একটা হচ্ছে এক পায়ে সমস্যা আছে ভাই, ওটা মাত্র 1000। ওটা 1000? এমনি বুঝা যায় না লাঠিতে না দাঁড়াইলে। কোনটা? ওই পাশে?
হ্যাঁ ওই পাশে এক পায়ে সমস্যা, পায়ে সমস্যা আছে, একটা পায়ে সমস্যা, তাহলে কমে ছেড়ে দিচ্ছেন? হ্যাঁ ওটা 1000 টাকা, ওটা হচ্ছে রানিং ফিমেল ভাই, রানিং ফিমেল 1000 টাকা হলে ছেড়ে দিবে। আর এই সিঙ্গেলই একটা মেল আছে চিনামন, চিনামনের সিঙ্গেল মেল এগুলো খুবই কম পাওয়া যায়, চিনামন মেলগুলো, এটা 2500 টাকা। 2500 টাকা, মাশাআল্লাহ। আর কোন নিয়ে আসেন তো? হ্যাঁ ভাই এগুলো সম্পূর্ণ লোকাল ব্রিড, লোকাল ব্রিডের কোন সব আপনার রানিং পেয়ার, রানিং পেয়ার। এই পার পেয়ার দাম চাওয়া হচ্ছে 9000, বাট আপনার চ্যানেলের জন্য 7500। 7500 লোকাল যে যেটা নিবে লোকাল ব্রিডের, হ্যাঁ 7500। এই এক জোড়া, এখানে এক জোড়া আছে, আর নিচে এই আরেকটা জোড়া, যে যেটা নিবে 7500। মাশাআল্লাহ, শুধু এটা আপনার চ্যানেলের জন্য, মোর্শেদ এন্ড পেটস এর জন্য। আর এইখানে দেখতে পাচ্ছি জেপি আছে, অনেক সুন্দর জেপি আছে, এটা পার পেয়ার হচ্ছে দুইটা, একটা জোড়া আছে, একটা সিঙ্গেল মেল আছে, মেলটা সিঙ্গেল 1200 টাকা, পেয়ারটা পড়বে 2000 টাকা, পেয়ার 2000, আর লুটিনোটা পড়বে 800 টাকা, লুটিনোটা পড়বে 800 টাকা। আর এই অ্যালবিনোর এই জোড়াটা এই সুন্দর, পেয়ারটা ভাই একজনের নেওয়ার কথা, বাট উনি যদি না আসে তাহলে সেল হয়ে যাবে 14000 টাকা, 14000 টাকায় সেল হয়ে এটা যাবে। রানিং পেয়ার ভাই, বাট কনফার্ম করে রাখছে সে নিবে। হ্যাঁ। এখন হাটের যে অবস্থা, আসতে পারে কিনা। জি জি। আচ্ছা, এই জোড়াটা এগুলি হচ্ছে 5000 করে চাওয়া হচ্ছে, বাট আলোচনার সাপেক্ষে দাম বয়স কমে কত যাবে। দিন? এগুলো সব রানিং পাখি, রানিং পাখি না? এটা আরেক ভাইয়ের পাখি, তো উনি দাম চাইতে বলছে আর কি। তার মানে আমরা 4500 বলতে পারি, হ্যাঁ। এই দামে হলে ছেড়ে দেওয়া যাবে। আর এই গ্রে গুলো আছে, এইগুলো এরকমই দাম চাওয়া হচ্ছে, আরেক ভাইয়ের পাখি আছে। আর লাভবাট আপনার না? হ্যাঁ লাভবার গুলো আমারই, এগুলো ডিএনএ করা 4000 টাকা পেয়ার, ডিএনএ করা 4000 টাকা পেয়ার। পেয়ার। একটু দেখানোর চেষ্টা করলাম দর্শকদেরকে, সবগুলো ওই নওগাঁ এভিয়ারি অনেক। জি জি জি, নওগাঁ এভিয়ারি অনেক পাখি নিছিলাম, তো এখন আর এই 4টাই আছে, এই 4টা আছে। আর এই ইয়েলোটা পড়বে, ইয়েলোটা সিঙ্গেল একটা মেল, ওটা মাথায় ভাই মারামারি করে পশম উঠায় ফেলছে, বাট হচ্ছে জি, এটা পড়বে 2500 টাকা সিঙ্গেল মেল, সিঙ্গেল মেল 2500 টাকা। জি। আচ্ছা, আর বাদ বাকি এগুলা যা আছে এভারেজে 4000 জোড়া, 4000 টাকা জোড়া। এই ছিল আজকে না মোটামুটি। জি ইনশাআল্লাহ। অনেক বৃষ্টি হচ্ছে অলরেডি, বৃষ্টির মধ্যে আর এর পাখির দামগুলো আমরা নিয়ে নিলাম। নাম্বারটা শেয়ার করে দেন। 01717 01717 51 81 51 51 32 32 52 52। নারায়ণগঞ্জ ফতুল্লাহ। নারায়ণগঞ্জ ফতুল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আদান ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে। বৃষ্টির মধ্যেও কিছু পাখি নিয়ে এসেছেন আজকে? হ্যাঁ, আজকে কম সম বৃষ্টি বাদলের দিন, জি, সে কারণে কম টমের মধ্যে যেগুলো আছে এগুলো দাম দিয়ে দিই আমরা হ্যাঁ হ্যাঁ 10 হ্যাঁ হ্যাঁ আমরা এই পাশ থেকে যাই। জি জি জি, ওইখান থেকে শুরু করি এই আমরা। পাশ থেকে যাই। জি, এটা কি আমরা দেখাবো? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেড র্যাম্পের একটা ফিমেল। জি, এটা পড়বে আপনার 7000 টাকা, 7000 টাকা রানিং ফিমেল। হ্যাঁ, রানিং ফিমেল। জি। 7000। এটা হচ্ছে পাইনাপেল কুনুর রানিং পেয়ার। জি, এটা পড়বে আপনার 12000 টাকা। 12000 পাইনাপেল। জি, কম করা যাবে আদনান ভাই? আপনার সাবস্ক্রাইবার যারাই আছেন ওনারা যখনই আপনার নাম ফোন করে বলবেন, অবশ্যই সেক্ষেত্রে কম দেওয়া যাবে। মোর্শেদ এন্ড পেটস থেকে আসলে কিছু কম করা যাবে, অফ কোর্স। আচ্ছা, এখানে একটা সিনামন সিনামন রানিং পেয়ার, এটা রানিং পেয়ার। জি, এটা পড়বে 7000 টাকা। 7000। জি, কম কিছু করা যাবে, অপশন থাকবে। হ্যাঁ, অপশন সবসময় থাকবে আপনার। এগুলো হচ্ছে 6000 টাকা, 7000 টাকা। 6 থেকে 7000। হ্যাঁ, এই যে হোয়াইট পেজ যেটা আছে, হোয়াইট পেজটা হচ্ছে 3500 টাকা। 3500 না? হ্যাঁ, 3500 6000 টাকা রাখা যাবে, 6000 রাখা যাবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি গ্রিন চিক কুনুর আছে পেয়ার, জি, 10000 টাকা। এক পিস পাইনাপেল কুনুর আছে, জি, এটা পড়বে আপনার 3500 টাকা। 3500, সরি 5000। হ্যাঁ সেটাই তো, আমি তো হয়ে গেছিলাম যে দর্শকদেরকে একটা সারপ্রাইজ দিব নাকি কম দামে। না না না। 3500। আচ্ছা, তারপর হচ্ছে এখানে ককাটেল রানিং পেয়ার আছে। জি, ইনশাআল্লাহ তাআলা 1 মাসের মধ্যে ডিম দিবে। ডিম দিবে রানিং। হ্যাঁ, রানিং পেয়ার 4টা করে বাচ্চা করে আর কি, 4টা থেকে 5টা। কত পড়বে এটা? এটা 8500 টাকা। 8500 পড়বে। আর এটা হচ্ছে সিঙ্গেল মেল সিঙ্গেল রেইনবো মেল লরি, এটা পড়বে আপনার 18000 টাকা। 18000 সিঙ্গেল মেল। আচ্ছা, আর এছাড়া আজকে আমার খামারের হাইপারের বেবি আছে, রেড ফ্যাক্টরের বেবি দেখতে পাচ্ছি। এই দেখেন মাশাআল্লাহ কালার চলে আসছে, হ্যাঁ কালার চলে আসছে। এই যে ঠোঁট থেকে শুরু করে নিয়ে লেজ থেকে একদম পুরো বুক পর্যন্ত, হ্যাঁ পুরো কালার চলে আসছে অলরেডি। এগুলো হচ্ছে 4500 টাকা করে। 4500। জি, মাশাআল্লাহ। এর পিঠো লাল মার্কিং আসতেছে। কয়টা নিয়েছেন বেবি? 4টা। হ্যাঁ, দাঁড়ান দেখি। এইটাও হচ্ছে আপনার রেড ফ্যাক্টর কালার আসতেছে পুরোপুরি, দেখতেছি আমরা ভিডিওতে। এটাও 4.5। এটাও 4500 করে পড়বে। আর এটা পড়বে 4000 টাকা করে। এটা যেহেতু 25 দিনের বেবি, ছোট বেবি এগুলো ডাবল রেড ফ্যাক্টরের যাবে। কেমন? এটা গ্রিন চিক। এটাও গ্রিন চিক। জি, কালার আসতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, এটাও একটু কম পড়বে না? হ্যাঁ, এটা
দাম সবগুলো 4500 করে, 4000 হলে 4000 করে রাখা যাবে, সেল করা যাবে 4000 করে সেল করা যাবে। ছোট সাইজের টেম করানোর জন্য এগুলো ছিল বেস্ট। হ্যাঁ, ছোট বেবিগুলো, এইগুলো ছোট বেবি। এটা পাইনাপেল জি, এটাও 4000 এ সেল করা যাবে, 4000 টাকা। জি, এছাড়া আর কি দেখাবো আমরা? মাশাআল্লাহ বেবিগুলো আপনার সম্পূর্ণ হেলদি বেবি পাবেন, অনেক স্বাস্থ্যবান, অনেক সুন্দর, কোনো সমস্যা পাবেন না বেবিগুলোতে। আপনার নিজের ঘরের এগুলো? এটা আমার নিজের ফার্মের। আর হেলদি হবে না কেন ভাই? এই যে নিউট্রিবেট খাওয়াইতে হয়। অনেকে জিজ্ঞেস করে কি যে দাম এত বেশি কেন হয়? হ্যাঁ, এটার দাম এখন বেড়ে গেছে এবং পাওয়া যাচ্ছে না মার্কেটে। আলহামদুলিল্লাহ আমার কাছে এখনো আরো দুই বক্স আছে, চলতেছে এগুলোই, এই জন্যই স্বাস্থ্য ভালো এত। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো খাওয়ালে স্বাস্থ্য ভালো থাকে বেবি। এছাড়া আর কিছু দেখতে পাবো না? আপাতত এই যে বাজিগার আছে সামান্য 4টা, এগুলো হচ্ছে আপনার জোড়া 800 টাকা করে। 800 টাকা করে পড়বে। হ্যাঁ, বৃষ্টির কারণে একটু কম আজকে কম আনছি, মাল আরো ছিল পাখি, ওগুলো আনিনি আর কি। নাম্বারটা লোকেশনটা বলে 0156 848 1551 লোকেশন ইস্টার্ন হাউজিং মিরপুর। দেখা হবে পরের হাটে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। বাইরে ডাকতেছে ওই যে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? জি ভালো রাখছে আল্লাহ অনেক। আজকেও তো বৃষ্টির দিনে চলে আসছেন। বৃষ্টির দিনে চলে আসছি, আপনিও আসছেন কিন্তু। জি, আমি ভয়ছিলাম যে বৃষ্টি হবে, হয়তো হাট হবে কিনা। হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরেও আমরা অনেক পাখি দেখতে পাচ্ছি জুয়েল ভাইয়ের সেটআপে। জুয়েল ভাই, আমরা হচ্ছে এক পাশ থেকে যাই। হ্যাঁ ইনশাআল্লাহ শুরু করেন। এই পাশ থেকেই যাই। হ্যাঁ, এখানে কোকাটেলের চিনামনের বেবি মনে হয় এগুলো। হ্যাঁ চিনামন আছে, একটা আছে ফন। একটা ফন, ওটা হোয়াইট, মাথাটা হলুদ হবে। জি মাশাআল্লাহ অনেক সুন্দর, হেলদি অনেক সুন্দর। ওই চিনামন গুলি চাওয়া দাম হচ্ছে 1800 টাকা, আর ফনটা 1500। জি, এটা কি বিক্রির দাম? বিক্রির দাম বলতে আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করব। আমরা বিক্রির দামটাই বলে দিই, আপনি ফনটা কত হলে বিক্রি করবে? ফনটা 1500 চাইছি, ওটা আরো 200 কমানো যাবে। আর চিনামন এগুলো থেকে আরো 200 কমানো যাবে। চিনামন এগুলো 100 করে কমাই দিব, 100 কমানো যাবে। মাশাআল্লাহ ভালো প্রাইস দিছে অনেক জুয়েল ভাই। আচ্ছা, এটা অনেক সুন্দর মিউটেশনের পাখি, একদম মাশাআল্লাহ। জোড়াও বন্টিং ভালো, কিন্তু এখনো ডিম বাচ্চা করে নাই। নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, নিউ অ্যাডাল্টের মধ্যে অ্যাডাল্ট হয়ে গেছে, কিন্তু এখনো বেবি করে নাই। গ্রিন ফিশার না? হ্যাঁ, এটা গ্রিন ফিশার। এটা চাওয়া দাম 5000। 5000। আর এটা দুইটা মিলাই আছে। আপনি ইয়েলোটা ধরছি মেল হিসাবে, গ্রিন মিক্স এটা ফিমেল হিসাবে। এখনো ডিম বাচ্চা করে নাই, এটার বয়স কিন্তু কম। এটা কমসে কম ডিম বাচ্চা করতে আরো 4 মাস লাগবে, সময় লাগবে। হ্যাঁ, কালার অনেক সুন্দর। হ্যাঁ, কালার অনেক সুন্দর। এটা চাওয়া দাম 6000। আর এখানে এক জোড়া দেখতে পাচ্ছি। এই দুইটা বেবি করা, ইয়েলো কালার। হ্যাঁ, চিক মার্ক বলে। চিক মার্ক। হ্যাঁ, এই জন্য এটার দাম চাওয়া হচ্ছে 5000। এটা ডিম বাচ্চা করা। ও ফাইন, অনেক সুন্দর কালার এবং কমেই পাচ্ছে। জি দর্শক, এছাড়া আর কি দেখাবেন? এদিকে আরো লাভবার্ড। আচ্ছা, এদিকে আরো লাভবার্ড আছে দেখি আমরা। এখানে ইয়েলো কালারটা ফিমেল হিসেবে ধরে রাখছি। এটা চাওয়া দাম 3500। স্পেসটা জোড়া আছে। স্পেসের জোড়া? হ্যাঁ, কত পড়বে? স্পেসটা জোড়া, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 5000। সিঙ্গেল, এটা অফলাইনটা মেল। সিঙ্গেল অফলাইন মেল। মেলটা এটার দাম 3500। আর এখানে একটা আছে রেড আই। জি, ফিশার রেড আই। এটা কিন্তু প্রাইস অনেক বেশি। এটা চাওয়া দাম হচ্ছে 4500। 4500? হ্যাঁ। এটার বয়স কতদিন? এটা বয়স আছে আপনার 4 মাসের মতো। 4 মাসের মতো। জি। আচ্ছা, আর নিচে বাজিগার দেখতে পাচ্ছি অনেক। নিচে বাজিগার গুলি জোড়া, যেগুলি বয়স কম ওগুলি 500 টাকা, যেটি বেশি বয়স ওগুলির দাম পড়বে হলো 700 টাকা। 700 টাকা? জি, বিভিন্ন রকমের আছে এখানে। আছে, বিভিন্ন রকমের আছে। আর কোকাটেলও অনেক নিয়ে আসছেন তো? হ্যাঁ, কোকাটেল মাশাআল্লাহ এখানে একদম রানিং মেল আছে, যদি কারো লাগে একদম রানিং মেল। এগুলি চাওয়া দাম হচ্ছে 3500 টাকা করে। 3500 রানিং মেল? হ্যাঁ, আর জোড়া নিলে 7000, একদম ফুল বয়স, একদম রানিং মেল এবং ফিমেল মিলাই দিবেন? মিলাই দিব 100% একদম। 7000 পড়বে? হ্যাঁ, আর এখানে এই যে নিচে আরেকটা জোড়া আছে ডিম বাচ্চা করা। জি, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে হলো 6500 টাকা। 6500? 100% ডিম বাচ্চা করা, দুইবার। অরেঞ্জ হেড অফ লাইন? অরেঞ্জ, হ্যাঁ, অরেঞ্জ হেড অফ লাইন। 6500? জি, 6 করা যাবে তাই না জুয়েল ভাই? হ্যাঁ, এটা 6 করা যাবে ইনশাআল্লাহ। জান 6 করা যাবে, রানিং ডিম বাচ্চা করা। এখানে তো মাশাআল্লাহ সুন্দর কোকাটেল পাইটের ভিতরে, অনেকে বিপাইট বলে। বিপাইট, জি। 100% আসে নাই কোয়ালিটি। জি, তো এটার চাওয়া দাম হচ্ছে আপনার 10000 চাচ্ছি। চাওয়া দাম 10000? জি, বিপাইট। জি। আচ্ছা, কিছু কম করা যাবে? অবশ্যই কম হবে ইনশাআল্লাহ। আর কিছু দেখাবেন জুয়েল ভাই? আজকে আপাতত এই পর্যন্তই। এই ছিল না? জি। আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা শেয়ার করেন। অবশ্যই যারা আমার পাখিগুলি দেখলেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাসায় আরো কিছু পাখি আছে, জি, চাইলে ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন। জি। তো আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01912 04 94 এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর আমার লোকেশন হচ্ছে টুঙ্গি চেরাগালি। দেখা হবে পরের হাটে ইনশাআল্লাহ। ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।